হ্যালো বন্ধুরা, রায়হানুল টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এখনও যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করুন আর আমার সাথেই থাকুন। আজকে আমি আপনাদের মাঝে একটা মজার একটা অ্যাপস নিয়ে এসেছি। যে অ্যাপসটা মনে করেন বিভিন্ন মানে পাদের সাউন্ড আছে ওখানে, রিয়েল মনে হবে যে রিয়েল। আপনারা যদি কোনো লোকের পাশে গিয়ে ওইটা মিউজিকটা জাস্ট ওই অ্যাপসটা ওপেন করে জাস্ট ক্লিক করেন, দেখবেন যে মানে মনে হবে যে বাস্তবে এটা মানে পাদ মারছে এই লোকটা। তখন দেখবেন যে ওই পাশের লোকটা নাক ধরে উঠে চলে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মেইন টিউটোরিয়ালটাতে চলে যাই আর অ্যাপসটাতে চলে যাচ্ছি আমরা। গুগল প্লেতে যাবেন, গিয়ে এখানে বেস্ট ফার্স্ট সাউন্ড লিখে সার্চ দেবেন, দেখবেন যে চলে আসবে ওপরেই। আমি ইনস্টল করে নিয়েছি, ওপেন করছি। দেখেন এখানে কয়েকটা অপশন আছে। এখানে আপনি যে অপশনটাতে ওপেন করে দেখতে পারেন। আমি নাইসটাতে দেখছি, দেখেন। হুম, হুম, আহা, হুম, তাদের নাম বলে হ্যালো। হু, জব ইন্টারভিউ। জব ইন্টারভিউতে যেভাবে চুপচুপি পা দেওয়া হয় সেটার সাউন্ড এটা। মিড নাইট, মিড নাইটে যেটা আউট অফ টিউন, তারপর ফ্যাক্টরি হর্ন, পট, তারপর রাইসবেরি পাই। এছাড়া আরো এখানে আছে কয়েক প্রকার আছে, আপনারা দেখতে পারেন। এটা ঘোলা বাঘ। ইস, হুম, এছাড়া আরো আছে, দেখতে পারেন। তো এরকম ভাবে আপনারা এখানে অনেকগুলো সাউন্ড পাবেন, সাউন্ড ট্র্যাক পাবেন। তো আশা করছি আপনারা এই টিউটোরিয়ালটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।